নমস্কার, আমি ডাক্তার অমিতাভ নন্দী, মাইক্রোবিয়াল মানে জীবাণু ঘটিত রোগ বিশেষজ্ঞ। কোভিড ভ্যাকসিনের ডেফিনেটলি লং টার্ম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। রক্ত চলাচলের যে ব্লাড ভেসেলস আছে তার মধ্যে রক্ত জমাট বাঁধা, সেই প্রক্রিয়াকে ঘিরে এই সবগুলো ঘটনাগুলো ঘটে। জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, আর এই কাশিটা মাসের পর মাস থেকে যাচ্ছে। পোস্ট কোভিড তার মানে 2020 সাল, ভারতবর্ষে 20 সালে কোভিড এসেছিল। তার পরবর্তীকালে আমরা দেখেছি যে মানুষের মধ্যে অনেক রকমের পরিবর্তন এসেছে, আর বিশেষ করে কোভিড ভ্যাকসিন নেওয়ার পরে ছবিটা অনেকটাই পাল্টে গেছে। এবং এটা আমার বক্তব্য নয়, এটা মানুষ যারা ভ্যাকসিন নিয়েছেন তারাই বলছেন, 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন স্টাডি করে যেটা দেখা গেছে, পাওয়া গেছে, কোভিড ভ্যাকসিনের ডেফিনেটলি লং টার্ম পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এবং সেগুলো মানুষকে অত্যধিক মাত্রায় ক্ষতিকারক কিছু উপসর্গের মাধ্যমে প্রকাশ করছে। সেগুলো এমনকি মানুষ মারাও যাচ্ছে সেই ভ্যাকসিনের এফেক্টে। এবং সেই যে মারা যাবার যে পদ্ধতি, সেটা মূলত শিরা মানে রক্ত চলাচলের যে ব্লাড ভেসেলস আছে তার মধ্যে রক্ত জমাট বাঁধা, সেই প্রক্রিয়াকে ঘিরে এই সবগুলো ঘটনাগুলো ঘটে। এবার কাশির কথা যদি বলা হয়, কোভিডের পরে যাদের যাদের কোভিড হয়েছে, আমরা পুরো সমাজকে যদি পপুলেশনটাকে, টোটাল আমাদের যে মনুষ্য সমাজ, তাকে আমরা যদি 2 ভাগে ভাগ করি, এক হচ্ছে যাদের মধ্যে কোভিড রোগটা হয়েছে, আর আরেকটা হয়েছে যারা আমাদের অজান্তে কোভিডের ভাইরাসটা ঢুকেছে কিন্তু রোগের লক্ষণ প্রকাশ পায়নি, বা মামুলি 1-8 দিন একটু সর্দি হয়ে ভালো হয়ে গেছে, তাও তো হয়েছে। এই 2 গ্রুপেরই কিন্তু তাদের পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে যে যখনই নাকি একটা সর্দি কাশি লাগছে, সেই কাশিটা সারতে চাইছে না, এবং মাসের পর মাস সেই কাশি থাকছে। তবে হ্যাঁ, এই বছর মানে 2024 সালের শীতের আগের থেকে আমরা দেখছি একটা ইনফেকশন আমাদের শহরে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তাতে জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, আর এই কাশিটা মাসের পর মাস থেকে যাচ্ছে। বিভিন্ন রকমের চিকিৎসা করেও সেটা সারছে না। এখন সঠিকভাবে বলতে গেলে এর কারণ সম্পর্কে আমরা যদি আলোচনা করতে চাই, এর সঠিক কারণ একেবারে সায়েন্টিফিক ব্যাখ্যা আমরা এখনো দিতে পারবো না, আমাদের কাছে নেই। তবে আমরা সন্দেহ করছি যে শ্বাসযন্ত্র মানে ফুসফুস বা শ্বাসনলী, এর যে গঠন আছে সেই গঠনের কিছু পরিবর্তন ঘটে যাওয়ার ফলে পরবর্তীকালে যখন অন্য কোনো ইনফেকশন হচ্ছে, সে সেটাকে সামাল দিতে পারছে না, এবং সেটা দীর্ঘস্থায়ী একটা প্রক্রিয়া চলছে। কারণ আগে যখন সে কোভিড বা ভ্যাকসিনের যে তার স্টিমুলেশনটা ছিল, তার যে একটা সেন্সিটাইজড যাকে বলে, মানুষগুলো সেন্সিটাইজড হয়ে যায়, সেই টিস্যুটা পরে একটা রিয়াক্ট করে, এবং সেই রিয়াকশনটা যে কোনো ইনফেকশনে সেই রিয়াকশনটা হয়ে যাচ্ছে। হয়তো সম্ভবত এটাই একটা কারণ, যে কারণে সেই রিয়াকশনটা থামাতে গেলে চেয়েও আমরা সেই থামাতে পারছি না, কারণ সেটা অলরেডি হয়ে আছে আগে থেকে।